হাই গাইস, সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটাকে এবং এরকম ভিডিও দেখার জন্য এই বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আমি যতগুলো ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলের নোটিফিকেশনে সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটিতে। সর্বপ্রথমে আমি পিসেরটাকে ওপেন করছি। ওপেন করার পর আমি যেটাকে কাট করবো সেটাকে সিলেক্ট করে নেব। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্যাচিটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর কাট হবে। আমি কাট করছি। এবারে সেভে ক্লিক করব। সেভ হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন স্টিকারে নিউ দেখাচ্ছে। অলরেডি আমার সেভ হয়ে গেছে। হ্যাঁ, সেভ হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসছি, যেটা আমি পিছনে লাগাবো। গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমি যেটা লাগাবো সেটাকে আমি খুঁজছি। বন্ধুরা, আমার এটা পেয়ে গেছি। আমি একটু কাট করে নিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন সাইজটা ঠিকভাবে করবেন। সাইজটা বড় রাখবেন 1500-1400, তাহলে আপনার ছবিটা ফাটবে না। এবার আমি স্টিকারে ক্লিক করছি। তো আমি এখানে স্টিকারটাকে নিয়ে নিলাম। অ্যাডজাস্ট করছি। আপনি অ্যাডজাস্ট করে নেবেন আপনি যেভাবে করবেন। আমার এখানে একটু কালো কালো দেখা যাচ্ছে, ছুটে গেছে, ওটাকে আমি রিমুভ করে দিচ্ছি। আমার রিমুভ হয়ে গেছে। রাইট করে দিলাম। রাইট করার পর কিছু এফেক্টস দিয়ে দেবো। এফেক্টসে ক্লিক করলাম। আপনাকে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এফেক্টস মিলে যাবে। আপনি যেটা আপনার পছন্দের মতো আপনি করে নেবেন। আমি HD2টাই বেশি ইউজ করি প্রথমবার। দেখতে পাচ্ছেন আমার ছবিটা কীরকম হয়ে গেল। এবার HD2তে ক্লিক করবো। অ্যাডজাস্ট করে নিচ্ছি। রাইট করে দিলাম। এবারে টুলসে ক্লিক করব। এখানে অ্যাডজাস্টে ক্লিক করব। অ্যাডজাস্টে ক্লিক করার পর কালারগুলো অ্যাডজাস্ট করতে হবে। কালার কীরকম, কোনটা ব্রাইটনেস বাড়ানো কমানো, কালারটা বেশি কম বেশি দেওয়ানো, এখানে অ্যাডজাস্ট করে নেবেন। ভালো লাগবে আপনার ফটোটাকে। আমি অ্যাডজাস্ট করছি। এখানে কালারগুলো যে করছেন দেখছেন, একটাতে আলাদা লালকে নীল, আবার সবুজ, সব রকম কালার করা যায় এখানে। তিনটা যেখানে দেখতে পাচ্ছেন। তো এবার আমি ফটো এডে ক্লিক করলাম। এবার আমি হেয়ার স্টাইলটা নিয়ে আসবো। তো কাট করে রেখেছি।
এটা আমি নিলাম। নিয়ে আসছি বন্ধু, এবারে এটাকে রিমুভ করে দিচ্ছি রবারের সাহায্যে। রিমুভ করার পর আমি অ্যাডজাস্ট করছি। এখানে রাবারের সাইজটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি অ্যাডজাস্ট করছি। চুলটার কালারটা একটু আলাদা লাগছে, তো সেটাকে আমি আলাদা কালার কালো করে নিচ্ছি একটু। মানে অ্যাডজাস্টে ক্লিক করলেই হয়ে যায়। আবার দেখছি আমি অ্যাডজাস্ট কালো করে নিচ্ছি, আর একটু ম্যাচ হয়, একটু নীল টাইপের লাগবে, আবার নীল টাইপের করে দিচ্ছি। হয়ে গেছে। রাইটে ক্লিক করে এড ফটো বন্ধু। এবার আমি একটা লাইট নিয়ে আসছি, সেটাকে লাগাবো গ্যালারিতে গিয়ে। তো লাইটটা আমি সিলেক্ট করলাম। স্ক্রিন করে দেবো, স্ক্রিন করে দিলে এটা নিয়ে নেবে। অ্যাডজাস্ট করছি। হ্যাঁ, হয়ে গেছে। রাইট করলাম। এবারে টেক্সটে ক্লিক করব। আমার যেটা চ্যানেলের নাম আমি সেটাই ইউজ করি, এডিটিং। বন্ধুরা আমি এটাকে উজ্জ্বল রাখবো, আমি উজ্জ্বল রাখি। আপনার যেরকম ইচ্ছা করতে পারেন। আর পাশে দেখছেন টি আরও লেখা আছে, ওটাতে আরও একটু স্টাইলিশ হয়, মানে পিছনে ছাওয়ান টাইপের দেখায়। ওটাতে ক্লিক করলে আপনি ওরকম পাবেন। তো আমি ওটাতে ক্লিক করছি না। আমার হয়ে গেছে। রাইট করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।